চুইংগাম সব বয়সী মানুষের কাছে বেশ পরিচিত একটি নাম। তবে সব বয়সের মানুষ এটি খেলেও শিশুদের কাছে এটি বেশি জনপ্রিয়। তবে এর আবিষ্কারের পেছনে আছে মজার কাহিনী। ইতিহাস বলছে প্রায় ৯,০০০ বছর আগে উত্তর ইউরোপের বাসিন্দারা এক ধরনের গাছের ছাল চিবুতেন, মূলত আলাদা স্বাদ ও দাঁতের ব্যথা সারানোর জন্য। আমেরিকা মহাদেশের প্রাচীন মায়া সভ্যতায় স্যাপোডিল্লা গাছ থেকে উৎপন্ন হয়ে জমে যাওয়া রস চিবানো হতো। সেই থেকে চুইংগাম আবিষ্কারের সূচনা হয়। ১৮৪০ সালের দিকে প্রথমবারের মতো জন কার্টিস নামে এক ব্যবসায়ী বাণিজ্যিকভাবে চুইংগাম শিল্পের সূচনা করেন। তখন স্প্রুস গাছের রস গরম পানিতে সেদ্ধ করে এটি বানানো হতো। সেগুলোতে ময়দাও মাখানো হতো, যাতে একসাথে অনেকগুলো চুইংগাম রাখলে একটির সাথে আরেকটি লেগে না যায়। ২০ শতকে চুইংগামের বাজার প্রসারিত হতে শুরু করে। আমেরিকার এক ব্যক্তি সাবানের বিপণন বাড়াতে বিক্রেতাদের মাঝে বিনামূল্যে চুইংগাম বিতরণ করতে থাকেন। ১৮৯৩ সালের দিকে এই ব্যবসায়ী চুইংগাম তৈরির ২টি প্রতিষ্ঠান গড়ে তোলেন। এই প্রতিষ্ঠানই তাকে আমেরিকার অন্যতম ধনী ব্যক্তিতে পরিণত করে তোলে। ১৯০৬ সালে ফ্র্যাঙ্ক ফ্লিয়ার নামে এক ব্যবসায়ী বাবলগাম বাজারে নিয়ে আসেন, কিন্তু তাতে তেমন সাড়া মেলেনি। ১৯২৮ সালে ফ্র্যাঙ্ক ফ্লিয়ারের প্রতিষ্ঠানের এক কর্মী আরও উন্নত বাবলগাম তৈরির কৌশল উদ্বোধন করেন এবং এর নাম দেন ডাবল বাবল। পরে বাবলগাম বাজারে আলোড়ন তুলতে সক্ষম হয়। এরপর থেকে বিভিন্ন প্রতিষ্ঠান বিভিন্ন স্বাদের ও বর্ণের চুইংগাম তৈরির কাজ করে চলছে, যা এখন খেলোয়াড়, অভিনেতা সহ বিভিন্ন তারকা ও সব বয়সী মানুষের মুখে মুখে। আফরোজা সুরভি, মতবাদ ডেস্ক, বরিশাল।